নদীর ধারে ছোট্ট একটা গ্রাম, নাম কাশীপুর। গ্রামটা শান্ত, নিরিবিলি, কিন্তু একটা জায়গা নিয়ে সবার ভয়। বাঁশঝাড়ের পাশের পুরনো কাঁচা রাস্তা। গ্রামের বয়স্করা বলতো, সন্ধ্যের পর ওই পথ দিয়ে যাস না, যদি কেউ নাম ধরে ডাকে পিছনে তাকাবি না। কেউ ঠিক জানতো না কেন, কিন্তু প্রায় 10 বছর আগে নাকি এক মহিলা সেখানে আত্মহত্যা করেছিল। গ্রামের লোকেরা তাকে ডাইনি বলতো, কারণ তার স্বামী অসুখে মারা যাওয়ার পর গ্রামের গরু ছাগল মরতে শুরু করে। সব দোষ চাপানো হয় তার ওপর। অপমান সহ্য করতে না পেরে এক রাতে সে নদীতে ঝাঁপ দেয়। তারপর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। একদিন রতন বাজার থেকে ফিরছিল। রাত একটু বেশি হয়ে গিয়েছিল। আকাশে আধখানা চাঁদ, চারদিকে হালকা কুয়াশা। সে বাঁশঝাড়ের কাছে পৌঁছতেই হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল। ঝিঝি পোকার ডাক এক মুহূর্তে থেমে গেল। তারপর রতন। কেউ যেন ফিসফিস করে ডাকল। রতন থমকে দাঁড়াল, চারপাশে তাকাল, কেউ নেই। সে নিজেকে বোঝাল, ভুল শুনেছি। সে হাঁটা বাড়াল। আবার ডাক। রতন, দাঁড়াও। এবার শব্দটা একদম তার পেছন থেকে। রতনের বুকে ধুকপুকানি বেড়ে গেল। গ্রামের বৃদ্ধদের কথা মনে পড়ল। পিছনে তাকাবি না। সে চোখ বন্ধ করে দ্রুত হাঁটতে লাগল। হঠাৎ চারদিকে ঝড়ের মতো বাতাস বইতে লাগল। বাঁশগুলো জোরে দুলতে লাগল। রতন চিৎকার করল, আমাকে ছেড়ে দাও। কিন্তু পরের মুহূর্তেই চারপাশ নিস্তব্ধ। হঠাৎ কারো ঠান্ডা নিঃশ্বাস তার কানের পাশে। রতনের শরীর অবশ হয়ে গেল। ভয় আর কৌতূহলের লড়াই চলতে লাগল তার ভেতরে। শেষমেশ সে ভুল করল। ধীরে, খুব ধীরে সে পিছনে তাকাল। আর তাকিয়েই জমে গেল। সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। তার পা মাটিতে ছোঁয়া নেই। লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, কিন্তু চুলের ফাঁক দিয়ে দুটো লাল চোখ আগুনের মতো জ্বলছে। মহিলা ধীরে মাথা কাত করে বলল, তুইও কি আমাকে ডাইনি ভাগিস? রতনের গলা দিয়ে শব্দ বেরোল না। ডাইনি এগিয়ে এলো। তার পায়ের নিচে মাটি জমে বরফের মতো সাদা হয়ে যাচ্ছে। পিছনে তাকানো উচিত ছিল না। তার কণ্ঠে ছিল কান্না আর রাগের মিশ্রণ। সকালে গ্রামের লোকেরা বাঁশঝাড়ের কাছে রতনের জুতো আর বাজারের থলে পেল। মাটিতে টেনে নিয়ে যাওয়ার দাগ, আর কিছু অদ্ভুত পায়ের ছাপ, যেন কারো পা ছিল না, শুধু ভেসে যাওয়ার চিহ্ন। আজও যদি গভীর রাতে রতনকে কাশীপুর আর গ্রামের কখনো খুঁজে পাওয়া বাঁশঝাড়ের যায়নি। পাশ দিয়ে যাও, তাহলে হয়তো শুনতে পাবে, এই, তোমার নাম ধরে ডাকছি। আর মনে রেখো, যে ডাকই হোক, পিছনে তাকিও না।